কি হলো কি হলো কি হলো? কোথায় গেছিলে তুমি? ঘুমিয়েছিলা? উঠে পড়েছো? ঘুম ভেঙে গেছে? চেয়ারের তলায় গিয়ে ঘুমাচ্ছিল? হ্যাঁ, ও ঘরে গিয়ে চেয়ারের তলায় মনে হয় ঘুমিয়েছিল। জানি না, ঘুমাচ্ছিল মনে হয়। ওই জন্যই বকেছে, নাহলে তো বুঝে যায় ঠুক ঠুক করলে। বকেছো? কে এসছে? কে এসছে? দাদু? কই বিছানায় তো উঠলো না। দাদু দিদার কাছে গেছিলি? দাদু দিদার কাছে গেছিলিস? বুঝো গিয়েছিল, একবার লেগেছে। ও লেগেছে দিয়ে পালিয়ে এসছে। ও তুমি তো হাতে লাগছে তোমার, তুমি কোলে করে তুমি লাফালাফি করেছো, সকালে আবার হাতে লাগিয়েছো। মাসি এলো কাজ করতে আর তখন এমন লাফ মারলো ধ্রাস করে, তখনও লেগেছে ভালোই হাতে। ওই হাতটাতেই লেগেছে লাগা জায়গায়। যাও বসো, যাও বাবার কাছে বসো। হ্যাঁ, এখনই আবার মাসি মেসোমশাই আসবে, আর একটা মাসি আসবে, আর একটা দিদি আসবে একটু পরে। একটু ঘুমিয়ে নাও তো, ঘুমিয়ে নাও। আজকে আর ঘুম নাই, সব ঘুমিয়ে নাও। বাড়িতে লোকজন এলে পরে আর ঘুম নাই ওর, সতর্ক সব সময়তে। কি খেলা? কি খেলা করছো ওটা? খুশিতে অনেক লোকজন এসছে তাই খুব খুশি। এই দেখো, ওই দেখো। এই পাগলা কি করিস? ওরে বাবা, কি করছিস রে? হ্যাঁ, খেলা করছে। খেপে গেলি নাকি? খেলা করছে ও। পাগলি হয়ে গেলি নাকি? ওর ওপর শুতে হবে, একুর ওপর শুয়ে শুয়ে খেলা। প্যাকুর সাথে লুকোচুরি খেলা ওটা। কি খেলা? প্যাকুটাকে লুকাবে। ঘুমা, ঘুমা। এই ঘুমই নাই রাতেও, কি করবি? ঘুমাওনি আজকে? একটু ঘুমিয়ে নাও। আজকে আবার একটা দিদি আসবে, একটা মাসি আসবে, তখন কি করবি? দিদিটা তো আবার খুব ভালোবাসে, পুচুকে আদর করবে, আবার কি সর্দি করবে? আসবে, আর ওর সর্দি। ছোট্ট পাড়া মেয়ে, ওরও খুব পছন্দ হবে। সর্দি আসবে, ছোট মাসি আসবে। ও দুপুরবেলাতেও আনতে গিয়েছে মনে হয়, বুঝতে পেরেছে, দিয়ে ওইখানে শুয়ে আছে দরজার কাছে গিয়ে। মুখ দাও, হ্যাঁ, আমি যাবো, নিয়ে আসবো, সর্দি আসবে, মাসি আসবে, বকে দেবো না। একদম মাসিকে দেখেছে কিছুদিন আগে, তখন মাসিকেও দেখেছে, পিউ দিদিকেও দেখেছে, এখন বকবে না। ये गवा सकते हैं क्योंकि आप चाहते हैं कि ये বসে আবার চুপ করে। कोशिश करें अंत तक এই এই এই, হ্যাঁ হ্যাঁ, দিদি এসছে, দিদি এটা। আমারটাই দে না। সবাই ওঠ। এই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসো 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 বসো। বসতে দে দিদি, দিদি বসুক, দিদি তুমি সরো, তুমি সরো। কি করবো আমি? হ্যাঁ, ওকে আগে আদর করতে হবে তারপরে। আচ্ছা, এখানে বস, এখানে বস। দেখো অস্থির হয়ে গেল কেমন, দিদি ভয় পাবে না অত লাফালাফি করলে? হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, করতে চাইছি। আচ্ছা, আগে হাত বুলিয়ে দিতে হবে ওকে। আমি দিচ্ছি, আসো। হাত ভোলানোর জন্য তো একটু বসতে হবে। বসো, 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 আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। দেখো ডেকে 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 আদর খাবে। ঠান্ডা লেগে গেল না? এইটা না, এইটা এইটা এইটা।
কি খাচ্ছ? হ্যাঁ, আইসক্রিম? এটা তো ক্রিম নাই, আইস। শুধু আইস খাচ্ছে আইস খাচ্ছ? কেড়ে নিচ্ছে আবার কেড়ে নিচ্ছে আবার এখানে আছে এই যে না, এই যে, দেবে, এই দেবে, যে, এই যে, দেবে। এই দেখো এই দেখো হ্যাঁ, এই দেখো এই দেখো হুম। তোমাকে একটু বরফ লাগিয়ে দিই, তোমার লেগেছে ওখানটা একটু বরফ লাগিয়ে দেবো, তুমি এটা খাও আমি এটা বরফ লাগিয়ে দিই, এইটাকেই নিতে আসছে, এখানে একটু বরফ লাগিয়ে দেবো, এইখানে এইখানে, হ্যাঁ হ্যাঁ এখানে একটু বরফ লাগিয়ে দেবো, তুমি এইটা বসো। নাও এটা নাও, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, হাত দিয়ে করছো তুমি, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। খেয়েও এইটার দিকে নজর বারে বারে, সব, এইখানে আছে তো এইখানে সব, আছে তো, সব, সব। পেটুতে হাত গুলো করবো, সব, সব, হ্যাঁ, তো গুড গার্ল। দেখো কে? এলসা, তুই কাউকে শুতে দিবি না নাকি? এই, তোর বিছানায় যা। ও মশারিতে শুয়েছে, ও মশারির উপর শুতে ভালোবাসে। আয় এখানে, আয় এখানে আয়। দিদি তো আদর সারা রাত্রি ধরে করবে, দেখ না, তোর পাশ থেকে সরবে না, সর্দির পাশ থেকে সরবে না আজকে, ওইখানেই শুবে, যেখানে তুই শুবি ওখানেই যাবে। বালিশ করছে, এইখানে তোর বালিশ, এই দেখ, এই দেখ, আয় এইদিকে আয়, দেখ, কেমন শুয়েছে দেখ। এখানে কে কে শুচ্ছে? ওই দেখ, ওই দেখ, মা ওইখানে শোবে, মার কাছে যাবি তো যা। তুই এখানে এসেছিস, শুয়ে পড়লি কেন? তোর বিছানা নাকি এখানে? এই তোর বিছানা। এটা মাসিরা শোবে। হ্যাঁ, মাসিরা শোবে। ও আজকে বুঝতে পারছে না কোথায় যে ও শুবে। নিচে গেলাম কেন? মাসি আমি। আর এলসাকেও। হ্যাঁ। এইখানে শোবে তুমি। ও কি রাত্রিবেলাতে ঢুকি পড়বি নাকি রে ভেতরে? ভেতরেই শোবে। ভেতরে থাকবে? ও বাবা, ঘাড়ের ওপর উঠে পড়বি না তো? সেইটাই। আর এখানে মশাই টাঙা দেবো তো? মশাই টাঙানোর ব্যবস্থাটা করতে হবে। এলসা, মাসিদাকে তো চেটে দিবি, তাহলে কোথায় শুবি তুই? তোমরা দুজন উপরে শুয়ে যেতে হবে না। কত দূরে যাচ্ছে? আরে ওঠ, এলসা সর। এই দেখো, এই দেখো, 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 ওর মজাটা দেখা যায়, পাক খেয়ে যাবে গলায়। কোনটা? দড়িটা নিচে? এই, না না না, সর সর, মশারি থেকে নাম, যা পিউ ডাক্তার, যা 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 যা। এই! নামবি? তো মজা লেগেছে ওর। এটা আরেকটা। হ্যাঁ না, এটা কর। আবার কেটে কেটে কর, ওখান থেকে ডবল ডবল করে কেটে। তুই আমাকে রিলিজ কর, এটা ধর। বারণটা ঝুলানো আছে, ওইখানে করে দিলেও হবে। কাছিটা দে তো। বাহ, ওই যে জানলা, আবার উঠলি? এই! এ বুঝো, ওকে মশারির ওপরেই তুলে দাও। সর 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 সর। ডাবল ডেকার বাস। মা, আয় এলসা, আয় আয় এলসা। ও পিউয়ের সঙ্গে সকালে খেলবি, আয়, ও পিউয়ের কাছে শোবে। আয় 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 আয়, চলে চলে আয়, চল চল চল, ওখানে চল, চল এদিকে এদিকে, ওই দেখ, ও পিউয়ের কাছেই শোবে। চলো চলো।
ঘরে চলো চল। এলসাকে ডাকো, যা যাও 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 তুমি সব গা। দেবশ্রীতে কোথায় আছে? এ বুঝছো? হচ্ছে নাকি রাত্রে দিয়েছিলা? হ্যাঁ এই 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 দেখো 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 সকালবেলায় উঠে সবাইকে প্রণাম করে বেড়াচ্ছিস নাকি তুই? ও পিউ দিদিকে খুঁজছিল রাত্রেবেলাতে, পিউয়ের কাছে শোবে বলে